সৌমিত্র চট্টোপাধ্যায়, এই নামটির সঙ্গে পরিচিত নয় তেমন বাঙালি খুঁজলেও পাওয়া দুষ্কর। অভিনেতা হিসেবে তিনি কিংবদন্তি, সিলভার স্ক্রিন হোক বা ছোট পর্দা কিংবা আবৃত্তি, বাঙালির গর্ব সৌমিত্র চট্টোপাধ্যায়ের জুড়ি মেলা ভার। আজ তিনি খুবই অসুস্থ, ঈশ্বরের কাছে তার দ্রুত আরোগ্য কামনা করি। ফেলুদাকে জয়ী হতেই হবে এই যুদ্ধে। এখনো যে আপনার কাছে আমাদের অনেক কিছু শেখা বাকি। সৌমিত্র চট্ট থাকেন শহর কলিকাতায়, অনুভবের চিত্র আঁকেন, হৃদয় যখন মাতায় কি রাশি হয় জানিনে ভাই, বিরাশিতেও যুবক দশ দিগন্ত চষে বেড়ান, বলেন নাটক খুব হোক, মগজাস্ত্রের তীক্ষ্ণ যে ধার হৃদয়ে জুড়ে প্রজ্ঞা, অবসরের নাম শোনেননি কেমনতর লোক গা, বঙ্গদেশের চরিত্র তাই ঝাঁকনি দিয়ে ছাঁকেন, ক্যানভাসে নয় মনের খাতায় কেমন ছবি আঁকেন, থাকেন নাকি ছড়ায় ডুবে দাদুর এবং নাতির, গলায় গলায় ভাব জমে যায় কাব্যসভায় খাতির, কবিতারই প্রথম প্রেমিক সঙ্গী জেতার নাটক, সম্পাদনায় ডুবুরি আর নিমগ্ন সেই পাঠক, অভিনয়ের সঙ্গে মেশান প্রাণের ডানা মেলাই, তার জাদুতে মুগ্ধ ভুবন দেখেন মাঠের খেলাই, কণ্ঠে যে তার রবীন্দ্রনাথ জীবনানন্দ দাসও, আকাশের ওই তারার মতো সামনে তুমি ভাসো, এই যে আমি গলফ গ্রিনেতে দিচ্ছি তো প্রায় হানাই, গানের ভেলায় ভাসতে তো চাই আকার খাতাখানাই, দেখব ছুঁয়ে হাত বাড়িয়ে অসীম স্নেহে মায়ায়, পথিক জনের মতন বাঁচি বৃক্ষ তোমার ছায়ায়, মানিকবাবুর চোখের মণি সবুজ তোমার বক্ষ, রবীন্দ্রনাথ সত্যজিতের যেমন কবিপক্ষ, বিনি সুতোর মালায় গাঁথা তোমরা সে তিনজনই, পেরিয়ে আসা পথটি তোমার শিল্পকলায় ধ্বনি, পেরিয়ে আসা পথটি তোমার শিল্পকলায় ধ্বনি।